গ্র্যান্ড মাস্টার কিক্রনকে কে না চিনে। নানান ধরনের প্রিমিয়াম সেগমেন্ট কিবোর্ডস দিয়ে ইন্টারন্যাশনালি তারা মার্কেটে একটা ভালোই নাম কামায় ফেলছে। এমনকি MKBHD-র মতো মানুষও কিক্রনকে তার টপ চয়েস লিস্টে রাখে। যাই হোক, রিসেন্টলি তাদের একটা স্পেসিফিক মডেল যা হচ্ছে কিক্রন K2HE ইন্টারন্যাশনাল মার্কেটে মারাত্মক রকম একটা সাড়া ফেলে দিছে অলরেডি। সোশ্যাল মিডিয়াতে কিছু ভাইরাল কন্টেন্টসের কারণে কিবোর্ড কমিউনিটিতে মোটামুটি সবাই এখন চিনে এই কিবোর্ডটাকে। কিন্তু আসলে এমন কি অফার করতেছে কিবোর্ডটা যার কারণে সবার এটাকে নিয়ে এত মাতামাতি? ওয়েল, দ্য নেম অ্যাকচুয়ালি সেজ আ লট। কিবোর্ডটার মডেল নেমের মধ্যে HE লেটার্স গুলো মিন করে হল এফেক্ট। হল এফেক্ট টার্মটা আমাদের কাছে নতুন কিছু না, যারা কন্ট্রোলার ইউজাররা আছেন তারা মোটামুটি সবাই হল এফেক্টের সাথে এখন পরিচিত। তবে কিবোর্ডসের ক্ষেত্রে এই হল এফেক্ট জিনিসটা কমপ্লিটলি নিউ। কিক্রনের এই K2HE তে হল এফেক্ট সুইচেস থাকার কারণে একটা আলাদাই জগৎ ক্রিয়েট করে নিছে নিজের জন্য এই কিবোর্ডটা। এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে কাস্টমাইজ করা যায়, একদম কোনো লিমিট নাই বললেই চলে। তার উপর দিয়ে এটা ইউজ করা হয়েছে রিয়েল রোজ উড ফর বোথ দ্য সাইডস। তো সব মিলায় আসলে কিবোর্ডটার প্রাইস ট্যাগও মোটামুটি কিডনিতে নাড়া দিয়ে ওঠার মতো। ইন্টারন্যাশনালি এটার প্রাইসিং করা হয়েছে $140, যা বাংলা টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড 17,000 টাকার মতো আসে। তবে বাংলাদেশে কিক্রনের অথরাইজ ডিস্ট্রিবিউটর টেক ডাইভার্সিটি এই কিবোর্ডটাকে অফিসিয়ালি বাংলাদেশে নিয়ে আসছে উইথ দ্য প্রাইস ট্যাগ অফ 15,500 টাকা মাত্র। আ বিগ থ্যাঙ্কস টু দেম আমাদেরকে এই কিবোর্ডটা টেস্ট করার সুযোগ করে দেওয়ার জন্য। তাদের ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন আপনারা খুঁজে পাবেন ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ, আপনারা দেখছেন টেক স্যাভেজ। কিবোর্ডটার আনবক্সিং এক্সপিরিয়েন্স শেয়ার না করলেই না। বক্সটাকে ওপেন করলে সর্বপ্রথম হাতে পেয়েছি কিছু পেপার ওয়ার্কস। একটা আলাদা বক্সের ভিতর বেশ কিছু অ্যাক্সেসরিজও খুঁজে পেলাম। শুরুতেই দেখতে পেলাম একটা ব্রেডেড Type-C to USB Type-A কেবল, 2.4 GHz ডঙ্গল, অ্যাজ ওয়েল অ্যাজ একটা রেঞ্জ এক্সটেন্ডার যা গেমিং এর ক্ষেত্রে একটা নাইস টু হ্যাভ। কিছু টুলসও ইনক্লুড করা থাকে সো দ্যাট ইউ ক্যান ওপেন আপ দ্য কিবোর্ড। তারপর থাকছে একটা কি ক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো। অ্যান্ড ফাইনালি উই হ্যাভ দ্য অ্যাকচুয়াল কিবোর্ড ইন হ্যান্ড। ওকে, সো শুরুতেই চলেন আমরা কিবোর্ডটার আউটলুকসটাকে একটু কাছে থেকে ইন্সপেক্ট করি। এই মডেলটার কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে বাই দ্য ওয়ে। একটা আছে স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্ট, আর আমার হাতেরটা হচ্ছে স্পেশাল এডিশন। এই স্পেশাল এডিশনটা বাই দ্য ওয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালার ভ্যারিয়েন্টে হয়, বাট অ্যাজ অফ মি রেকর্ডিং দিস ভিডিও বাংলাদেশে এই মুহূর্তে শুধুমাত্র হোয়াইট কালার ভ্যারিয়েন্টটাই অফিসিয়ালি অ্যাভেলেবল। স্পেশাল এডিশনটায় হোয়াইটের সঙ্গে উডেন কালার্সগুলো বেশ মানানসই, অ্যান্ড অ্যাজ আই অলরেডি সেড এগুলো কিন্তু রিয়েল উড। কিবোর্ডটার ফ্রেমে অ্যালুমিনিয়ামের পাশাপাশি তারা রোজ উডের ব্যবহার করেছে, আবার কিছু কিজও একটা উডেন অ্যাকসেন্ট কালার ক্যারি করছে। আমার কাছে মনে হয় এই কিবোর্ডটার মধ্যে একটা গুড ব্যালেন্স অফ ইউনিকনেস অ্যান্ড মিনিমালিজম পাওয়া যায়। লেআউট ওয়াইজ এটা রাফলি 75% ফর্ম ফ্যাক্টরের একটা কিবোর্ড। কিজগুলোর মাঝে কোনো গ্যাপ নাই, সবগুলাই একদম একসাথে স্কুইজ করা যাতে একটা বক্সি টাইপের শেপ পায় কিবোর্ডটা। এখানে ডাবল শর্ট PVT কি ক্যাপস ব্যবহার করা হয়েছে, এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে যথেষ্ট পরিমাণ স্টার্ডি এই কিবোর্ডটা, যেহেতু এখানে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম পাচ্ছেন আপনারা অ্যান্ড সাম পার্টস আর উড। সো যথেষ্ট পরিমাণ একটা প্রিমিয়াম টাইপ ফিল দেয় যখন এটা আপনি হাতে নেবেন। এটার ওজন ক্লোজ টু 1 kg, যা খুব বেশিও না আবার কমও না। তবে একটা জিনিস এই কিবোর্ডটাকে দেখেই ভুলে যাওয়ার মতো, যে এটা কিন্তু আসলে একটা গেমিং কিবোর্ড। যতই ম্যাচিওর লুকিং হোক না কেন, ডিপ ডাউন ইনসাইড ইটস আ গেমার্স কিবোর্ড, বাট প্রোডাক্টিভিটি ওয়ার্কও করতে পারবেন। কিবোর্ডটা দিয়ে আমি পার্সোনালি গেমিং করে ফিল করেছি যে প্রফেশনাল গেমার্সদেরকে একটা প্রপার রকম কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিতে পারবে এই কিবোর্ডটা। আর এটা কেন লাগলো তা আমি এক্সপ্লেন করতেছি। এই কিবোর্ডটাতে ইউজ করা হয়েছে গেটারনের ডাবল রেল ম্যাগনেটিক সুইচেস, যা আসলে গতানুগতিক মেকানিক্যাল সুইচেসের চেয়ে সম্পূর্ণভাবে ভিন্ন। কিবোর্ডটাকে কন্ট্রোল করার জন্য কিক্রন একটা ব্রাউজার বেসড প্ল্যাটফর্ম ইউজ করছে। এখানে গিয়ে কিবোর্ডটাকে একদম মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ইউজুয়ালি আমরা কিবোর্ডস আসলে সফটওয়্যারের থ্রু কাস্টমাইজ করা মানেই বুঝি যে হয়তো ব্যাকলিটটা কাস্টমাইজ করা অথবা বড় জোর হয়তো ম্যাক্রোজ অ্যাসাইন করা, বাট দিস কিবোর্ড টেক্স কাস্টমাইজেশন টু আ হোল ডিফারেন্ট লেভেল। যেহেতু কিক্রন এখানে হল এফেক্ট বা ম্যাগনেটিক সুইচেস দিচ্ছে, এখানে প্রতিটা কির বিহেভিয়ার আপনি নিজের পছন্দ মতো কন্ট্রোল করতে পারবেন। যেমন একটা সুইচের অ্যাকচুয়েশন ডিস্টেন্সটা কন্ট্রোল করা যায়, অর্থাৎ একটা কিকে কতটুক প্রেস করলে সেই কিটা রেজিস্টার্ড হবে সেটা আপনি এখানে সেট করে দিতে পারেন। একদম 0.2 মিলিমিটার থেকে একদম 3.8 মিলিমিটারে বটম আউট করা পর্যন্ত আপনারা এটার অ্যাকচুয়েশনটাকে কাস্টমাইজ করতে পারবেন। বাই ডিফল্ট 2 মিলিমিটারে সেট করা থাকে, বাট আমি গেমিং এর টাইম
অ্যারাউন্ড 1 মিলিমিটার বা একটু বিলো দ্যাট রাখতেছিলাম, যার কারণে আমার মুভমেন্টটা অনেক শার্প হয়ে গেছে। স্লো অ্যান্ড স্লাগিশ টাইপের একটা মুভমেন্ট না পেয়ে আমি খুবই স্ন্যাপি টাইপের একটা ইন গেম মুভমেন্ট পাচ্ছিলাম ওয়াইল প্লেইং এনি কম্পিটিটিভ গেম। তারপর থাকছে র্যাপিড ট্রিগারের মতো ফিচার্স, যেটার থ্রু একটা কির প্রেস অ্যান্ড রিলিজ ডিস্টেন্সেস গুলাকে একটু শর্ট করে আনা যায়, যেটা করে আমি দেখলাম কিছু অ্যাডভান্টেজেস আছে। যেমন ইন গেমে আপনারা কোনো আইটেমস যখন গ্রাউন্ড থেকে পিক করতে চাবেন, যখন পিক আপ বাটনটাকে আপনারা স্প্যাম করবেন, আইটেমস গুলা মাচ ফাস্টার পিক আপ করা সম্ভব হয়। আর যেহেতু এখানে কিজ গুলো প্রেসার সেন্সিটিভ, লাইট প্রেস করলে আপনি ইন গেমে ওয়াক করবেন, আর ফুল প্রেসার দিলে ইন গেম ক্যারেক্টার স্প্রিন্ট করবে। সেম গোজ উইথ ড্রাইভিং গেমস। আপনারা গাড়ির অ্যাক্সিলারেশনের যে ইন্টেন্সিটিটা সেটা বেসিক্যালি কন্ট্রোল করতে পারবেন বাই দ্য অ্যামাউন্ট অফ প্রেসার ইউ অ্যাপ্লাই অন দ্য কিজ। এটার কারণে আমি স্পেশালি ড্রাইভিং গেমসে নোটিস করছি খুবই ইমার্সিভ টাইপের একটা ফিল দেয়। গেম প্যাডের জয়স্টিক্সও এমুলেট করতে পারবেন। হাউ ক্রেজি ইজ দ্যাট? সত্যি বলতে প্রথম এই মানে প্রেসার সেন্সিটিভ কি স্ট্রোকসের ব্যাপারটাকে আমি একটা কমপ্লিট গিমিক হিসাবে দেখতেছিলাম, কারণ কোনো হাই ইন্টেন্সিটি সিচুয়েশনে আপনাকে কমপ্লিটলি মেস আপ করে দিতে পারে এই প্রেসার সেন্সিটিভ জিনিসটা। তবে পরে গিয়ে নোটিস করলাম কিক্রন আসলে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এই জিনিসগুলোকে গিমিক হিসাবে না রেখে খুবই প্র্যাকটিক্যাল বানায় ফেলানো। একটা প্রেসার প্রায়োরিটি বেসড ট্রিগার সিস্টেম তারা ইমপ্লিমেন্ট করেছে এখানে। এটার থ্রু আপনারা জাস্ট একটা প্রায়োরিটি বেসড সিস্টেম রাখতে পারবেন, যাতে ইন গেমে আপনারা যদি একটা কি প্রেস করা অবস্থায় আরেকটা কিও প্রেস করেন, ওইটা যদি আরেকটু প্রেসার দিয়ে প্রেস করেন, ফার্স্ট কিটা ছেড়ে দিয়ে সেকেন্ড কিটাকে রেজিস্টার্ড রাখবে, এরকম টাইপের একটা সিস্টেম, সো দ্যাট ইন গেমে আপনার কিবোর্ডটা কনফিউজ না হয়ে যায় যে আপনি অ্যাকচুয়ালি কি করতে চাচ্ছেন। যাই হোক, এই সমস্ত কিছুই আসলে পসিবল হয়েছে ম্যাগনেটিক কিংবা এই হল এফেক্ট সুইচেস গুলোর কারণে। অনেকেই হয়তো ভাবছেন যে তাইলে এগুলোর সাউন্ড এন্ড অ্যাকচুয়ালি টাইপিং ফিলটা কেমন হয়। তো চলেন আমরা কুইকলি দেখে আসি একটা সাউন্ড টেস্ট। যেমনটা শুনতেই পারলেন, কিবোর্ডটা নট দ্যাট লাউড, বাট যতটুক সাউন্ডে আসে না কেন সেটা খুবই হেভিলি ড্যাম্পেন্ড অ্যান্ড খুব স্যাটিসফাইং টাইপের একটা সাউন্ড লাগে। একদমই হলো ব্যাপারটা নাই এখানে। এনাফ সাউন্ড ড্যাম্পেনিং তারা ইমপ্লিমেন্ট করছে এই কিবোর্ডটার মধ্যে। অ্যান্ড আরও একটা ব্যাপার যা খুব বড় একটা এফেক্ট ফেলে, তা হচ্ছে এখানের স্টেবিলাইজার্সগুলো। কিক্রন তাদের এই নতুন কিবোর্ডটার মধ্যে নিউ একটা আপগ্রেডেড স্টেবিলাইজার্স ইউজ করতেছে, যা আগের চেয়ে মাচ টলার অ্যান্ড অলসো থিকার, যে কারণে কিবোর্ডটার মধ্যে একদম র্যাটলিং অলমোস্ট এলিমিনেটই করে ফেলতেছে তারা। সো এই র্যাটলিং একদম যে না থাকার ব্যাপারটা, এটাও সাউন্ডের উপর একটা মেজর ইম্প্যাক্ট ফেলে। তাছাড়া কিবোর্ডটা 3 স্টেজ হাইট অ্যাডজাস্টেবল, সো টাইপিং অ্যাঙ্গেল নিয়ে সবাই খুশি থাকবেন আশা করছি। এটা একটা ট্রাইমোড কিবোর্ড, সো এটার সমস্ত কানেক্টিভিটি কন্ট্রোলস গুলো আপনারা লেফট সাইডে খুঁজে পাবেন। এখানে একটা সুইচ আছে ফর সুইচিং বিটুইন ম্যাক অ্যান্ড উইন্ডোজ, আরেকটা সুইচ টু টগল বিটুইন 2.4 GHz মোড, ওয়ায়ার্ড মোড অ্যান্ড ব্লুটুথ মোড। আমি এই কিবোর্ডটা ওয়ায়ার্ড ইউসেজের ক্ষেত্রে হালকা একটু প্রবলেমস ফেস করছি, কারণ এটার বক্সে ইনক্লুডেড কেবলটা কিছুটা শর্ট মনে হয়েছে আমার কাছে কম্পেয়ার টু দ্য এভারেজ সাইজড কেবলস। কেবলটা একটু লং দেওয়া দরকার ছিল এখানে, তবে কোয়ালিটি ওয়াইজ ইটস ডেফিনেটলি গুড। তাছাড়া আমি আরেকটা জিনিস দেখে অবাক হলাম যে ফুল কিবোর্ডটার মধ্যে কোথাও কোনো ডঙ্গলের হাউজিং নাই, যে কারণে আপনারা এই 2.4 GHz ডঙ্গলটাকে যদি ক্যারি করতে যান কোথাও, তাহলে হারায় যাওয়ার একটা হাই রিস্ক রয়ে যায়। তো এখানে আসলে একটা হাউজিং তারা কোনো এক জায়গায় দিয়ে দিতেই পারতো। এনিওয়েজ, এসব টুকটাক কিছু বিষয় বাদে আমি বলবো কিবোর্ডটা খুবই ইমপ্রেসিভ এক কথায়। যদিও আসলে 15-16 হাজার টাকা নিয়ে সবাই নামে না গেমিং কিবোর্ড কেনার জন্য, তবে এই কিবোর্ডে যেই টেকনোলজি দিছে ভাই, যাদের বাজেট আছে এরকম যে এই টাইপের একটা কিবোর্ড আপনারা পারচেস করতে পারবেন, আই ফিল লাইক তাদের জন্য আসলে অন্যদিকে তাকানোর কোনো রিজনই নাই। ইটস সাচ আ পিস অফ আর্ট, মানে কিবোর্ডের চেয়ে এটা একটা আর্ট পিসের মতো লাগতেছে, ইচ্ছা করতেছে কোথাও সাজায় রেখে দেই টাইপের। আর সত্যি বলতে এই কিবোর্ডটার কথা বলার মতো অনেক ব্যাপার স্যাপার ছিল আরো, এন্ড প্রত্যেকটা ছোট ছোট ব্যাপার যদি আমি ধরে কথা বলতে চাই এই ভিডিওটা ইজিলি আধা ঘন্টা ক্রস হয়ে যাবে। সো ভিডিওটাকে কিছুটা শর্ট রাখার চেষ্টায় আমরা এখানেই শেষ করতে যাচ্ছি আজকের ভিডিও। কিবোর্ডটাকে পারচেস করতে আপনারা চলে যেতে পারেন টেক ডাইভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে, আর যদি স্টকে না পান তাহলে প্রি অর্ডার করতে যোগাযোগ করুন তাদের ফেসবুক পেজে। সমস্ত লিঙ্কস থাকবে ডেসক্রিপশন বক্সে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। টিল দেন, হ্যাভ এ নাইস ডে, পিস।